আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশি ব্লগার ইউকে তাহমিনা পণ্ডিত। আশা করি যে যেখানে আছো সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি কিন্তু ব্লগ নিয়ে হাজির হই না, আমার কিছু পছন্দের ইয়াররিং কালেকশন নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। এই ইয়াররিংগুলোর নাম হচ্ছে বাহুবলী ইয়াররিং। ইয়াররিংগুলা কিন্তু আমার খুবই পছন্দের, আমি ভীষণ পছন্দ করি। তো এগুলা ইয়াররিং ইচ্ছা করলে গায়ে হলুদ অথবা পহেলা বৈশাখের অনুষ্ঠানে পরলে কিন্তু এগুলা ভীষণ সুন্দর লাগবে। আর এখানে বেশিরভাগই আছে মাল্টি কালার দেওয়া। এগুলা শাড়ি অথবা লেহেঙ্গা অথবা যে কোনো থ্রি পিসের সাথে পরলেও ইয়াররিংগুলা কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লাগে। হিন্দি একটা মুভি আছে দেবদাস, তো এই টাইপের ইয়াররিংগুলা কিন্তু মাধুরী আর ঐশ্বরিয়া ওই দেবদাসের মধ্যে পড়েছিল, ভীষণ সুন্দর লাগছে ওদেরকে। টিনেজার থেকে শুরু করে যে কোনো এইজের মহিলাদের কিন্তু এই ইয়াররিংগুলা কিন্তু ভীষণ ভালো লাগবে। আরও কিছু কথা বলার আছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক দিতে ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকে এখানেই তো বাংলাদেশে প্রচণ্ড শীত পড়েছে, আমাদের লন্ডনেও প্রচণ্ড শীত। দোয়া রইল, আর আমাদের জন্যও দোয়া চাইছি। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা, এই কামনা করেই আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আর এতক্ষণ ধৈর্য ধরে যে আমার এই ভিডিওটা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর আমাকে সবাই একটু একটু করে যেভাবে আমাকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করছে, আমার আসলে কি বলবো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আস্তে আস্তে আমার চ্যানেলটা এগিয়ে যাচ্ছে, এটাই বিরাট পাওয়া আমার কাছে। আর কিছু পাওয়া